কি অবস্থা সবার? আজকে মূলত আশিক ভাইয়ের কাছে আমার পিসি বানানোর জন্য পিসি বানালাম। ওনার সাথে কথা বলে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি উনি খুব ভালো একজন মানুষ এবং ওনার সাথে পরিচয় হতে পারে আমার ভালো লাগছে। এমন ওনার ভিডিও দেখছি, ওনার সাথে পিসি বানাতে আসছি। তো অ্যানিমেশন নিয়ে আমার যদি কাজ করার ইচ্ছা, ওনার কাছে আমি আসছি। ওনার কাছে ভিডিওগুলো দেখলাম, ওনার অনেক ভিডিও দেখার পরে আমি ওনার কাছে আসছি। উনি আমাদের আজকে বলবেন আমাদের অ্যানিমেশনের উদ্দেশ্যে। দেখা যায় ভাইয়ের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে এবং উনি ভালো অ্যানিমেশনের কাজ করে। তো আপনারা যারা প্রফেশনাল অ্যানিমেশন আপনারা ডিজাইনের কাজ করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, ওনার এখানে শিখতে পারেন। তো উনি খুবই ভালো একজন ট্রেনার। তো ওনার জন্য দোয়া করবেন যাতে উনি আর একটু এগিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাই। থ্যাংক ইউ গাইস। নতুন পাওয়ার সাপ্লাই দিয়ে দিছি, এটি 6 মান্থের ওয়ারেন্টি আছে। এটি আমরা ওনাকে 950 টাকা ধরে দিছি। এটি হচ্ছে বড় ফ্যানের। আর এখানে ওনাকে যে মাদারবোর্ড আমরা এখানে দিছি এটি হচ্ছে স্যামসাংয়ের 61-এর 82nd জেনারেশনের মাদারবোর্ড। এর মধ্যে 2টি র্যাম স্লট আছে। আর এখানে প্রসেসর এটি 3500 টাকা ধরা হয়েছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওনাকে আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এবং এখানে অ্যাডাপ্টার একটি র্যাম দিয়ে দিছি, এটি হচ্ছে 845 টাকা। এটি হচ্ছে 2 বছর ওয়ারেন্টি আছে। কুলার মাস্টার কুলিং ফ্যান দিয়ে দিছি, কারণ উনি লং টাইম ইউজ করবে। কারণ কুলিং ফ্যান পাওয়ার সাপ্লাই ভালো না হলে মাদারবোর্ড ভালো সার্ভিস পাওয়া যায় না। আর আমি এখন এই পিছনের অংশ দেখাবো। আর এখানে ওনাকে WD একটি কপি SSD দিয়ে দিছি 1200 টাকা দিয়ে, কারণ উনি পরবর্তীতে ভালো SSD লাগাবে। আর এই পিসিটি উনি অপশনাল ইউজ করবে। পরবর্তীতে যখন উনি ভালো পিসি বিল্ড আপ করবে, আমার কাছ থেকে বলছে যে রামাস্টার 1600 টাকার যে 128 GB SSD আছে এগুলো পরে উনি লাগাবে বা অ্যাডাপ্টার SSD লাগাবে। এটি হচ্ছে পিসির পিছনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে 6টি USB 2.0 পোর্ট আছে, PS2 কিবোর্ড মাউস এবং DB8 পোর্ট আছে। মোটামুটি হচ্ছে এই পিসিটি দিয়ে আপনারা যারা কম প্রাইসে ভালো মানে সব ধরনের কাজ করতে যাচ্ছেন, আমি মনে করি আপনারা এটি দিয়ে করতে পারবেন। তো এই প্যাকেজটি হচ্ছে 9500 টাকা যদি নতুন কেচিং দিয়ে নেন। আর পুরান কেচিং দিয়ে নিলে আমাদের কাছে যদি থাকে স্টকে, তাহলে আপনারা এই রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে এখানে যে পোর্টফোলিও Lenovo ব্র্যান্ড পিসি দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে আছে। এর প্রাইস হচ্ছে 4800 টাকা। 4GB র্যাম, 250GB হার্ড ডিস্ক, পোর্টফোলিও পিসি Lenovo। তো আপনারা এই পিসিগুলো ইউজ করার পরে যদি নষ্ট হয়ে যায়, এরকমভাবে মাদারবোর্ড আপডেট করতে পারবেন। তো আজকে ভিডিওটির জন্যই করলাম, যাতে আপনারা আমাদের আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পারেন যাতে আমরা ব্র্যান্ড পিসি যেগুলো সেল করি এগুলো ভবিষ্যতে আপনারা মার্কেটের মাদারবোর্ড লাগিয়ে আপডেট করতে পারবেন। তো আমাদের যে ওয়েবসাইট আছে www.ashikcomputer.com, আমাদের ওয়েবসাইটে বর্তমানে অফার চলতেছে। প্রত্যেকটা পিসিতে আমরা 300 টাকা মতো ডিসকাউন্ট দিব আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে। কুরিয়ার যে চার্জ আছে আমরা এখন বর্তমানে ফ্রিতে দিতেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন, তাহলে যারা আমাদের পিসি অফার সম্পর্কে জানতে চাচ্ছে বা যারা কম দামে পিসি কিনতে যাচ্ছে ভালো মানের ওয়ারেন্টি সহ, আজকের এই ভিডিওর মাধ্যমে তারা জানতে পারবে। এবং আপনারা যারা বিভিন্ন জেলা উপজেলাতে আমাদের পিসি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিংক থাকবে এবং প্রোডাক্টের লিংক থাকবে। ওইখানে গিয়ে আপনাদের পছন্দের পিসি আপনারা সিলেক্ট করে আপনারা চেক আউট দিয়ে রেজিস্ট্রেশন করে আপনারা অর্ডার করলে আমরা ফোন করে আপনাদেরকে কনফার্ম করে দেব। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আরেকদিন। ধন্যবাদ সবাই।